ওয়ালটন শোরুমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রুবেল আহমেদ খান ব্লগস ইউটিউব চ্যানেল। ওয়ালটন শোরুমে যে সকল পণ্য রয়েছে আমি দেখানোর চেষ্টা করবো এক এক করে। সকল পণ্যের উপরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। সবাইকে আমন্ত্রণ রইল আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে আসলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি পসিবল, কিন্তু আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো চলেন, উপরে ডিপ নিচে নরমাল। আমি আপনাদেরকে পরে একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে 3A2 GDX GDX মডেল, 312 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। যেখান থেকে ফোন দেন আপনারা নিতে পারবেন। তারপরে যে ফ্রিজটা আছে WNS 3A6 GDEL ইনভার্টার টেকনোলজি, 61,490 টাকা প্রাইস, উপরে ডিপ নিচে নরমাল। এখানে সেলফ আছে, তো আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে নরমাল অংশ, পুরোটাই নরমাল। এই যে, আর এখানে একটা চাইল্ড রুম দেওয়া আছে, তো এখান থেকে আপনারা ভিডিও করে নিতে পারবেন। তারপরে WNH এর মধ্যে একটা নিতে পারবেন HDXX মডেল। এটা হচ্ছে BCM ডোর একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্ট ইনভার্টার টেকনোলজি, প্রাইস আছে 59,490 টাকা। এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এটার ভিতরে স্পেসটা যদি আমি দেখাই, এই যে এটার ভিতরে হচ্ছে এরকম দেখতে, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্ট ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। এখানে আইস বক্স দেওয়া আছে, আর নিচে হচ্ছে নরমাল অংশটা হিউজ পরিমাণ নরমাল। যাদের নরমাল বেশি প্রয়োজন তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা কোনো আইস জমবে না, নন ফ্রস্ট ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, 59,490 টাকা প্রাইস। তারপরে ফ্রিজটা আপনারা নিতে পারেন 3B0 GDEL 320 লিটার। এটা হচ্ছে 320 লিটার, 47,490 টাকা। ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, দেখতে এরকম খুবই সুন্দর, উপরে ডিপ নিচে নরমাল, 50-50 একটা ফ্রিজ। এই যে 50-50 একটা ফ্রিজ, উপরে ডিপে সেলফ আছে, ডান পাশে সেলফ আছে। তারপরে ভিতরে নিচে হচ্ছে নরমাল অংশ আপনার হচ্ছে এখানে সেলফ আছে। তো আপনারা যে যেখান থেকে বলছেন সবাইকে, যে যেখান থেকে নিতে চান সবাইকেই দেওয়া যাবে। আশা করি আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রিজ কালেকশন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটা ডিপ ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে 205 লিটার একটা ডিপ ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে 34,490 টাকা। এটা 205 লিটার একটা ডিপ ফ্রিজ। এটার ভিতরে স্পেসটা যদি আমি দেখাই, এই যে এটা হচ্ছে ভিতরে স্পেসটা, হিউজ পরিমাণ জায়গা আছে। এটা হচ্ছে 205 লিটার একটা ডিপ ফ্রিজ। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ওয়াশিং মেশিন, 8 কেজি একটা ওয়াশিং মেশিন। এটা হচ্ছে ওয়াশিং জোন, ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এবং এটা হচ্ছে স্পিনিং জোন। এটা এখানে ড্রাই হবে, স্পিন করে দিবে, 80% ড্রাই হবে। এটা হচ্ছে ম্যানুয়াল ওয়াশিং মেশিন, 18,250 টাকা প্রাইস। এখানে এই কন্ট্রোল সিস্টেমটা হচ্ছে এখানে 8 কেজি। তো কালারটা দেখতে এরকম, প্লাস্টিক বডি। তো এই ওয়াশিং মেশিনটা আপনারা পারচেস করতে পারেন। এখন আমি যে ফ্রিজটি দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় একটা ফ্রিজ, WFC 3F5 GDX মডেলের একটা ফ্রিজ। এটা 380 লিটার। এটা 49,990 টাকা প্রাইস আছে। এটা 49,990 টাকা প্রাইস। এটা উপরে ডিপ নিচে নরমাল। এটা ডিপ অংশটা অনেক বড়। ওয়ালটনের সব থেকে ভার্টিক্যাল মানে লম্বা ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা সব থেকে বড়। ওয়ালটনের সব থেকে বড় সাইজের ফ্রিজ হচ্ছে এইটা, উপরে ডিপ নিচে নরমাল। এই ফ্রিজটা আপনারা পারচেস করতে পারেন। এটা পারচেস করতে পারবেন 49,990 টাকা। এটার উপর আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তারপরে যে ফ্রিজটা দেখাচ্ছে এটা হচ্ছে WFC 3A7 317 লিটার, দেখতে এরকম, BCM ডোরের মধ্যে একটা ফ্রিজ। এটার প্রাইস আছে 42,490 টাকা। এটা ভিতরে স্পেস যদি আমি দেখাই, যে এরকম ভিতরে স্পেসটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, ডান পাশে সেলফ থাকবে, নরমাল অংশটা এরকম। খুবই সুন্দর একটা ফ্রিজ। যে যেখান থেকে বলছেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে বলবো আপনারা ফোন দিবেন, যার যেটা প্রয়োজন আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে যে ফ্রিজটা আমি দেখাচ্ছি 45,990 টাকা, 3X9 270 লিটার নিট। এইটা হচ্ছে উপরে নরমাল, নিচে ডিপ। যারা হচ্ছে ডয়ার সিস্টেম ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা, এই যে নিচে ডয়ার, যারা ডয়ার সিস্টেম ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা আমি বলবো যে এটা অনেক ভালো হবে। 3টা ডয়ার পেয়ে যাবেন, আর উপরে হচ্ছে নরমাল অংশ। যাদের উপরে নরমাল প্রয়োজন তারা এই ফ্রিজটা নিতে পারবেন। কালারটাও সুন্দর আছে। আর তারপরে এটাও সেম, এটা BCM ডোরের মধ্যে 312 লিটার একটা ফ্রিজ। এটা 42,490 টাকা, 42,490 টাকা। তারপরে আমি এখন যে ওয়াশিং মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে 8 কেজি পরিমাণ একটা ওয়াশিং মেশিন। এটার মডেল হচ্ছে WWMAFE 80A80H। এই ওয়াশিং মেশিনটা আপনারা পারচেস করতে পারেন। এটা 47,490 টাকা প্রাইস আছে। এটা বিভিন্ন ফাংশন দেওয়া আছে। এটা হচ্ছে 80% ড্রাই হয় এবং টেম্পারেচার দেওয়া আছে, স্পিনিং
কুইকার ওয়াশ, ডিলি এন্ড এমন অপশন দেওয়া আছে, এখান থেকে গরম পানি দিয়ে এটা ওয়াশ করা যায়। এটা ইন অ্যান্ড আউট অটোমেটিক একটা মেশিন, এটা পানি অটো নিবে এবং অটো পানি ফ্লাশ করে দিবে। তো এইটা হচ্ছে ওয়াশিং জোনটা হচ্ছে এখানে একই চেম্বারের মধ্যে ওয়াশ এবং স্পিন এবং ড্রাই হবে। তো এটা 80% ড্রাই হবে এবং ফুল অটো ওয়াশিং মেশিন বলে এটা। এটা টেম্পারেচার আছে মানে গরম পানি দিয়ে এটা ওয়াশ করবে এবং বিভিন্ন কাপড় ওয়াশিং জোন আছে, যে ধরনের কাপড় কটন, সিনথেটিক, উল, কুইক ওয়াশ যা দরকার এটার মধ্যে ওয়াল আর এভরিথিং সব একের ভিতরে সব দেয়া আছে। আর এখানে হচ্ছে লিকুইডটা আপনারা দিতে পারবেন। এটা হচ্ছে ওয়ালটন ওয়াশিং মেশিন WWM AFE 80H, এটা দেখতে এরকম। তো এটাও আপনারা পারচেস করতে পারবেন আমাদের শোরুম থেকে। ওয়ালটনের সব থেকে ছোট ফ্রিজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে 93 লিটার বাই 90 লিটার। এটা প্রাইস আছে 17,490, সিঙ্গেল ডোরের মধ্যে একটা ফ্রিজ, পুরোটাই নর্মাল। এটা দেখতে এরকম, আমি জাস্ট খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে নর্মাল অংশটা, পুরোটাই নর্মাল। সিঙ্গেল ডোরের মধ্যে 17,490, যারা সিঙ্গেল ডোরের মধ্যে খুঁজছেন তারা এই ফ্রিজটি নিতে পারেন। এখানে অল্প একটু মনে হয় ডিপ আছে, 4 থেকে 5 কেজি রাখা যাবে এই আর কি। সিঙ্গেল ডোরের মধ্যে যারা ডিপ ফ্রিজ করছেন এটা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে নিতে পারবেন, একেবারেই ছোট ফ্রিজ, 17,490 টাকা সিঙ্গেল। এখন যে ফ্রিজটি দেখাচ্ছি এটা হচ্ছে 1N3 WF 1N3, 26,990 টাকা প্রাইস। এটা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে আরেকটি ফ্রিজ, এটা একটু বড় সাইজ। ওইখানে যেটা দেখাচ্ছিলাম 90 লিটার, এটা হচ্ছে 175 লিটার। 175 লিটার, এটা নর্মাল, পুরোটাই নর্মাল অংশ। এটা এখানে ডিপ আছে, অল্প একটু পরিমাণে ডিপ আছে, এই যে উপরে অল্প একটু পরিমাণে ডিপ আছে। এটা 15 কেজি 10-15 কেজি মতো রাখা যাবে ডিপে। আর এটা পুরোটাই নর্মাল, মেডিসিনের জন্য রাখতে পারবেন, মেডিসিন বক্স দেয়া আছে। যদি ফার্মেসির জন্য নিতে চান অথবা ব্যাচেলার ফ্যামিলির জন্য নিতে চান নিতে পারবেন। শুধু নর্মাল, যাদের নর্মাল প্রয়োজন ছোটখাটো ফ্রিজের মধ্যে তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রিজ নর্মাল অংশ, পুরোটাই নর্মাল, সিঙ্গেল ডোরের মধ্যে। এটা জাস্ট দেখতে এরকম হবে। তো আমি তারপরের ফ্রিজটা দেখাচ্ছি। তারপরের ফ্রিজটা হচ্ছে WNM2S7। এটা হচ্ছে 183 লিটার নিট, 183 লিটার লিট। এটার ভিতরে স্পেসটা আমি যদি দেখাই, এটা হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ। এই যে এখানে কোনো আইস জমবে না, এটাতে কোনো আইস জমবে না, উপরে ডিপ নিচে নর্মাল হবে, 183 লিটার নিট হবে। এবং এটার সেলফ দেয়া আছে, ডোরে সেলফ দেয়া আছে, যাতে করে এখানে বোতল টোতল রাখা যায় এই আর কি। তারপরে যে ফ্রিজটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে 213 লিটার 2A3 GDX মডেল। এটা উপরে ডিপ নিচে নর্মাল, 34,490 টাকা প্রাইস, উপরে ডিপ নিচে নর্মাল। এটা স্পেসটা হচ্ছে এরকম, জি এটা সেলফ আছে। তো এটা হচ্ছে 34,490। তারপরে আমি যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে WFE 3A2 GDX মডেল, 312 লিটার, দেখতে এরকম, 45,990 টাকা প্রাইস, ভিতরে ডিপ, উপরে ডিপ আর নিচে নর্মাল। অনেক জায়গা আছে, আপনারা যে যেখান থেকে দেখেন না কেন দেখে আমাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে ফোন দিবেন, আশা করি আপনাদের সবাইকে দেওয়া যাবে। তো তারপরে যে ফ্রিজটি আমি দেখাচ্ছি সেটা হচ্ছে WFB2E0 250 লিটার একটা ফ্রিজ, 40,490 টাকা প্রাইস, উপরে ডিপ নিচে নর্মাল অংশ। এখানে ডিপে নর্মাল অংশ, এখানে ডিপে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে এখানে আর্টিক কুলিং দেয়া আছে। আর্টিক কুলিং হচ্ছে এটা ডোর থেকেও ঠান্ডাটা কুলিং হাওয়াটা দিবে। অন্যান্য ফ্রিজ সাধারণত দুপাশ থেকে ঠান্ডা হয়, কিন্তু এই আর্টিক কুলিংটা সাধারণত ডোর থেকেও ঠান্ডাটা বের হয়, যাতে করে ফ্রিজে মাছ মাংস যত ভর্তি করে রাখা হোক না কেন এটা ডোর থেকে ঠান্ডা দিয়ে খাবারটা খুব দ্রুত ঠান্ডা করে দিবে এবং অনেকদিন পর্যন্ত খাবার টাটকা এবং ভালো থাকবে। তারপরে 2A0 GDEL এর মধ্যে আরেকটা ফ্রিজ আমি দেখাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর গর্জিয়াস একটা গ্লোসি একটা কালার। GDEL মডেলের মধ্যে 250 লিটার, নিট হচ্ছে 244 লিটার, ভিতরে স্পেসটা এরকম, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। এটা আর্টিক কুলিং দেয়া আছে, যে এই পাশে আর্টিক কুলিং দেয়া আছে, মানে আর্টিক কুলিং হচ্ছে ডোর থেকে হাওয়া ঠান্ডা বাতাস দিবে, ডোর থেকেও ঠান্ডা হবে, যার জন্য ভিতরে খাবার মাছ মাংস সবই ভালো থাকবে আশা করি। তো তারপরে যে ফ্রিজটা দেখাচ্ছি সেটা হচ্ছে WFB2E0, সেম 250 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও আর্টিক কুলিং করা আছে। এই হচ্ছে ফ্রিজের অবস্থা। তো আপনারা যে যেখান থেকে দেখবেন ভিউয়ার্স সবাই আশা করি নিতে পারবেন। তারপরে ফ্রিজটা দেখাচ্ছি WFA2D4 GDX মডেল, 39,490, নিচে নর্মাল উপরে ডিপ। তো এই ধরনের ফ্রিজ আপনারা পেয়ে যাবেন।